হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে তোমাদের সামনে একটা প্রবলেম নিয়ে এসেছি। রেডমি নোট 7s ফুললি ডেড। তো আমি সব কিছু তুলেছি, আমি রিভলভ করে বসাবো। তো আমি এটা প্রোগ্রাম করেছি এমএমসিটা, আর সিপিইউটাও রিভলভ করেছি, পাওয়ার আইসিটাও রিভলভ করেছি। তো আমি এই কটা কাজ করে তোমাদেরকে দেখাবো বসিয়ে যে সেটটি চালু হয় কিনা। প্রথমে আমি আমার মাদারবোর্ডটা আমি সেট করে নিচ্ছি। করে নেওয়ার পরে এবার আমি প্রথমে বসাবো তোমার সিপিইউ। প্রথমে সিপিইউ বসাবো খুব সুন্দর করে। তো আমি পেস্টটি চারিদিকে মাখিয়ে নেব প্রথমে খুব সুন্দর করে। তো প্রথমে সিপিইউটা হচ্ছে HDM 660 সিপিইউ নাম্বার। তো আমি প্রথমে বসিয়ে নেব। সিপিইউর নকটাও দেখে নিয়েছি কোন দিকে। আর আমি মার্কের মধ্যে রেখে আমি হিট করেছি। সিপিইউটা মার্কের মধ্যে রেখে দিয়েছি। আমার এই যে বুলার কুইক, আমি নিউ মডেলের বুলার আছে কুইকের 8590 প্লাস। আর আমি হিট সেটিং করছি প্রথমে, সেটা তোমাদেরকে দেখাই। 31 ইয়ার রেখেছি। আর তোমার 310-এ হিট রেখেছি। এবার আমি খুব সুন্দর করে বসাবো। আমি সিপিইউটা খুব সুন্দর করে বসিয়ে নিচ্ছি। তো আমার সিপিইউটা আমি খুব সুন্দর করে বসিয়েছি। এবার আমি একটা হালকা নাড়া দিয়ে দেখে নেবো সিপিইউটি বসেছে কিনা মার্কের মধ্যে। খুব সুন্দরভাবে বসেছে। এবার আমি এমএমসিটা বসাবো। আমি খুব সুন্দর করে তোমাদেরকে দেখাবো। এবার এমএমসিটা বসাবো। সিপিইউটা খুব সুন্দর করে মার্কের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এমএমসিটা আমি খুব সুন্দর করে বসিয়ে নেব। আমি প্রথমে এমএমসিটা মার্কের মধ্যে দিয়ে দিয়েছি। আমি মার্কের মধ্যে রেখে দিয়েছি। এবার আমি একটু পেস্ট দিয়ে নেব। দিয়ে আমি প্রথমে আমি হিট দিয়ে দেখে নেব। তো আমার এমএমসিটা খুব সুন্দরভাবে আমি এবার মার্কের মধ্যে বসিয়ে এবার আমি হিট দিচ্ছি। দিয়ে আমি নাড়িয়ে দেখে নেবো এমএমসিটা খুব সুন্দরভাবে বসেছে কিনা। আমি সেটা খুব সুন্দর করে বসিয়ে নিয়েছি। এবারে আমি বসাবো তোমার দুটো পাওয়ার আইসি কি এমআই 660
বসিয়ে দেখবো সেটা চালু হয় কি সুন্দরভাবে আমি এমএমসিটা বসিয়েছি। এবার আমি পিএমআই যতটা তেলটা বসিয়ে নেব, সেটা সেটাও খুব সুন্দরভাবে বসিয়ে নেব। তো পিএমআই সাথে সাথে তেলটা আমি খুব সুন্দর করে বসিয়ে নিই। এবার একটু নাড়া দিয়ে দেখে নেবো আইসিটি বসিয়ে নিই। এবারে আমি খুব সুন্দর একটু হালকা করে নাড়া দেবো। তো আইসিটি খুব সুন্দর করে বসে গেছি। এবার আমি পাওয়ার আইসিটি বসাবো পিএমআই 760, সেটা উল্টো পিঠে। তো প্রথমে আমি একটু ঠান্ডা করে নেব, নিজের চ্যানেল থেকে খুলে ঘুরিয়ে দেবো। প্রথমে আমি বোর্ডটি খুলে নিলাম। তো আইসিটি এখানে বসবে অলরেডি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে বোর্ডটি গরম হয়ে ঠান্ডা করে নেব। এবার আমি চ্যানেলে আমার আরেকটি আইসি বাকি আছে, আমি এটা বসিয়ে দেখবো সেটটি চালু হয় কিনা। প্রথমে আমি এই পাওয়ার আইসিটি খুব সুন্দর করে বসিয়ে নেব। একটু পেস্ট মাখিয়ে নিলাম, দিয়ে দেখবো সেটটি চালু হয় কিনা। আমার প্রত্যেকটা আইসি খুব সুন্দর করে বসিয়েছি। তো পাওয়ার আইসিটি আমি এখানে ধরে মার্কের মধ্যে আমি হিট করে দেখবো সেটি চালু হয়। আমি আইসিটি মার্কের মধ্যে খুব সুন্দর করে রেখেছি। তো আমি আইসিটি খুব সুন্দর করে বসে নিয়েছি, পাওয়ার আইসিটি লাস্ট। তারপরে তোমাদেরকে দেখাবো আমি বোর্ডটা। তো অলরেডি আমি সিপি ইউএনসি রিভলভ করে বসিয়েছি, পাওয়ার বসিয়েছি পিএমআই 760 এবার আমি প্রত্যেক শর্টটা মেপে দেখবো, মাপার পরে দেখবো সেটটি চালু হয় কিনা। প্রথমে বাজার মোডটা আমি দেখে নিচ্ছি, তো ঠিক আছে। এবার আমি দেখছি, তো গাইজ দেখতে কোনো শর্ট নেই। তো আমাদের রিডিংটাও ঠিক আছে, আর কোনো শর্ট নেই। এবার আমি দেখবো আমার সেটটি চালু হয় কিনা। প্রথমে আমি বোর্ডে ঝাঁক করে বসিয়ে তোমাদেরকে দেখাবো যে সেটটি চালু হয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রথমে দেখে নেবো চালু হয় কিনা। তো আমার ব্যাটারিতে চার্জ নেই, সেই কারণে সেটি চালু হচ্ছে না। আমি চার্জার গুঁজে দেখবো সেটি চালু হয় কিনা। তো গাইজ দেখছো অলরেডি চার্জ নেই, সেটি চালু হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।